এটা মোটা সিলভার আর একটা মোটা রুই আছে, এই রুইটা রেখে দিন। তো তো মাছ রাখো না, হাঁটি নিয়ে আসলে যায় না, শোল ঝাপাই ছিল যে বেলাতে দিস নে। মোটা সিলভার বিরাট কাপ দিয়ে কবে নিজে নেই বিরাট কাপ দেবো না শখের মাছটা দাও। লাভা সাইডটা টান দিয়ে কোনার দিকে নিয়ে যা। যে আড়িতে একটু মাছগুলো জমে চলে ওই ঢেলে দিয়ে আসি, মোটা দিয়ে মাছগুলো জমে যাচ্ছে। এটা নেই না, এই একই লেভেলের মাছ সবাই দেখতে এটা দেবো না মোটা নটা ছোট আটা দিবেন এই মোটা রুইটা দাও। পা কাট দেওয়া লাগবে। ওই জায়গায় জাল ধরো, ওই জায়গায় জাল ধরো, ভর্তি করতে পারো, মুখ শর্ট তো ছেড়ে দিলাম।